সকাল, তুমি আর কাল এসো না, কারণ কাল প্রেম করলেও আজকে থেকে আবার জমবে অনেকগুলো ঝগড়ার অজুহাত। সকাল, তুমি কাল আর এসো না, কারণ তোমার ভালোবাসার ওপর দিয়ে হাঁটা চলা করছে অনেকগুলো বিষপোকা, এই জন্যই কাল তুমি এসো না, কারণ কাল নতুন আশায় আবার প্রেমটা করতে পারবো না। এসো না কারণ প্রেমিকা বোঝেনি আমায়, প্রেমিকার জন্যে মেট্রোর দূর পথে নিয়ে যাওয়া একটুমা আবেগকে ছুঁয়েও দেখেনি সে। এতদিন পরেও সেই নারী প্রশ্ন তুলেছে আমার চোখে তার নারীত্ব নিয়ে। তুমি জন্ম নিও না সকাল, কারণ কত ইচ্ছে নিয়ে গিয়ে প্রেমিকাকে বলতে চেয়েছিলাম, ওলে বাবালে, মিষ্টি করে গাল টিপে তার অভিমান ভাঙাতে চেয়েছিলাম, কিন্তু ব্যর্থ প্রেমিক পারে না ওসব। কত আবদারের সুরে বলতে চেয়েছিলাম খিদে পেয়েছে, প্রেমিকা সেসব বলতেই দেয়নি, কারণ তার ইচ্ছা ছিল প্রেমিককে সস্তা করে তার কল্পনার সতীনকে নিয়ে ছক্কাপুটেই মগ্ন থাকতে। এমনকি সে সময়টুকু পেরোনোর আগেই আমি অপরাধী হয়ে গেছি, সেই সময়টুকুনির জন্যও সে অপেক্ষা করেনি। সকাল, তুমি আর ফিরো না, কারণ আবার নতুন সূর্য নতুন কিছু শিক্ষা দেবে আমায়, আরো কত শত আবেগ রোদে পুড়ে শুকিয়ে যাবে, তাই অন্তত একবার তুমি আর যাই করো কাল ফিরে এসো না, কারণ তোমার ফিরে আসা একদিন আবার তিলে তিলে মেরে ফেলবে। প্রেমিকা সেদিন গাইবে, নীলপ্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর কুয়াশা, বারবার মরে গিয়েও আমাদের ফিরে ফিরে আসা, তবু তবু সেই সকালে প্রেমিক থাকলেও ডাক নামের প্রেমিক হয়তো হারিয়ে যাবে।